10টা ক্রসের ভালো মানের ছাগল নেবি আর ভালো মানের একটা পাটার বাচ্চা নেবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মানের পাটা যদি লে আর ক্রসের ছাগলের বীজ যদি দেয় ভালো বাচ্চা পারবি ভাই, বুঝতে পারছেন? যেটা দৈহিকভাবে বড় তার বাচ্চা কিন্তু হবে বড়, যেটা দৈহিকভাবে ছোট তার বাচ্চা কিন্তু ছোট। হ্যাঁ হ্যাঁ। আর এই যে দুধের কথা বললেন না ভাই, আমি পালানটা ভালো করে দেখাইতেন দুধ। আচ্ছা হ্যাঁ, দুধের রাজা ভাই, দুধের রাজা। জি, পুরা প্যাকেজ বড় ভাই। একবারে যে ফিস যদি লে একবার ফিস দাম 56,000 টাকা। 56,000 টাকা? শুধু 56,000 টাকা। শুধু পাঠার দামই ছিলেন হিসাবে? হ্যাঁ, ওই হিসাব করে তাই বড় ভাই। ডিজল ভাই কত ভালো ভালো ছাগল পালে। ডিজল ভাইয়ের সাথে আমার কথা হয় না ভাবে, রাস্তার কাছে গেলে আমার মনটা ভরে যায়। এরা ডিজল ভাইয়ের বাড়ি আর ডিজল ভাইয়ের সিনেমার হল। জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই মুহূর্তের এই পর্বটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি তথ্যভিত্তিক প্রতিবেদন রাখাল বন্ধু। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাঁখারীপাড়ার বড় শাহিন ভাইয়ের ছাগলের খামারে। শাহিন ভাই প্যাকেজ সহ বিভিন্ন আইটেম নিয়ে কিছু ছাগল বিক্রি করছেন, সেগুলো সবই ক্রস জাতের এবং এগুলো কোন বয়সী, খামার উপযোগী কিনা, ভ্যাকসিন দেওয়া আছে কিনা, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনে পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছে আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। যারা এই ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইবটা করে নিন। আর যারা করেছেন তাদের প্রতি রইল অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। শাহিন ভাইয়ের দ্বিতীয় পর্ব, আর দ্বিতীয় পর্বে কিছু প্যাকেজ, সেই সাথে আছে কিছু ছাগল, কয়েকটা গারুলো আছে। এই প্যাকেজে আমরা কয়টা পাচ্ছি শাহিন ভাই? এই প্যাকেজে বড় ভাই পাটা দিলে 5টা পাচ্ছি। তার মধ্যে 4টা আছে পাঠি। 4টা পাঠি, সুন্দর সুন্দর। একটা পাঠি। কোন জাতের এগুলো সব বড় ভাই? এটা হলো অরিজিনাল শিরোহী বলা যায় ভাই। শিরোহী? হ্যাঁ, এটা 90% বলা যায়। এটা হলো 80% শিরোহী, মানে 80% শিরোহীর হলো 2-3টা কালার হয় ভাই। আচ্ছা আচ্ছা, তার মধ্যে 2টা কালার আমার কাছে আছে। এটা হলো অরিজিনাল কালার, এটা হলো 2 নম্বর কালার। 2 নম্বর কালার, বুঝছেন? আচ্ছা। আর এটা হলো 3 নম্বর হলো আপনার যমুনাবাড়ি বলে। যমুনাপাড়ি। আর এটাও যমুনাবাড়ি। এটাও যমুনাপাড়ি। হ্যাঁ, এই দুটো কালো যমুনাবাড়ি, এটা লাল যমুনাবাড়ি। আচ্ছা, এই দুটো সময় তো একই বয়সে মনে হয়? একই বয়স বড় ভাই, একই বয়সে, সেম একই পোড়া। আচ্ছা, এগুলো বয়স কতদিন করে চলছে? এর বয়স মোটামুটি হিটে আসার উপযুক্ত হয়েছে বড় ভাই। হিটে আসার উপযোগী হয়ে গেছে, অর্থাৎ 5 মাস পার হয়ে গেছে। 5 মাস পার হয়েছে, এখন জৈবনে ঢাকা দিচ্ছে বর্তমান। প্রথমবার হিটে আসলে দর্শক কোনোভাবেই কিন্তু এরা বিট করাবেন না। দ্বিতীয়বার বিশেষ করে তারপরে 15 থেকে 20 দিনের মধ্যে আবার হিটে আসে ভাই। এটা বয়স কত এখন? এর বয়স মোটামুটি 7.5-8 মাস হবে। 7.5 থেকে 8 মাস। হ্যাঁ দর্শক, পরিপূর্ণ একটা পাঠা হয়ে গেছে। এটা কোন জাতের? এটা হলো তোতাপুরি বলে বড় ভাই। হ্যাঁ, তোতাপুরি ক্রস। এটা হলো বেলচা তোতা। বেলচা তোতা, বেলচা তোতা খুবই সুন্দর পাঠা। হ্যাঁ, মুখের ভাঁজ দেন, গলার ঝুল দেন, গলার ঝুল দেন, ভালো খুবই চমৎকার এবং হাইট। আর এই প্যাকেজের ভাই, এই প্যাকেজের রাজা হলো পাটা। এই প্যাকেজের পাটা দেখলে মানুষ পাগলা হয়ে যায়, জানেন? কত শাহিন ভাই এত ভালো মানের পাটা দিয়েছেন। বড় ভাই ভালো মানের পাশি, ভালো মানেরই দিছি, ভালো মানেরই দিয়েছি। জি, আমার দিতে কি প্রণতা নাই। না না, এই যে এত সুন্দর পাঠা দিয়েছেন এবং প্রত্যেকটা পাটি খুবই সুন্দর, সেই ক্ষেত্রে এই পাঠার বয়সও চলছে 7.5 থেকে 8 মাসের মতো। এখন বিট উপযোগী। হ্যাঁ, উপযোগী। এটা যদি হাটে কেউ কিনতে যায়, হ্যাঁ, কিরকম দাম আসতে পারে? কত তো গৃহস্থ দাম যে 50 চাইতে পারে। 50 চাইতে পারে? 50 চাবি, ওর তো কোনো হিসাব নাই। আর আমার তো হিসাব আছে। আর আমি যদি 40 চাই, কত ভাই শাহিন ভাই এত দাম চাইছেন কে? আচ্ছা, বেশ, আমি তো জানি অবশ্যই। তাহলে আমাকে কত প্রশ্ন করবি? হ্যাঁ, আর গৃহস্থ 50,000 চাবি, ওর তো কোনো ব্যালেন্স নাই। ব্যালেন্স হলো আমার মধ্যে আছে। প্যাকেজটা যদি আমার দর্শকের বলতেন একটু। হ্যাঁ, পুরা প্যাকেজ বড় ভাই। একবারে যে ফিস যদি লে একবার ফিস দাম 56,000 টাকা। 56,000 টাকা? শুধু 56,000 টাকা। শুধু পাঠার দামই ছিলেন হিসাবে? হ্যাঁ, ওই হিসাব করে তাই বড় ভাই, মানে ওই হিসাব করলে পাঠার দাম হলো 50,000 টাকা ভাই। দর্শক, পুরো প্যাকেজ 5টার একটা প্যাকেজ, সুন্দর সুন্দর পাঠির বাচ্চা এবং সবগুলো কনসেপ্ট উপযোগী পাঠা সহ মাত্র 56,000। এখানে দরদামের কোনো সুযোগ? দম দর করলে ভাই আমার লস যাবে বড় ভাই। আমি সীমিত লাভ রেখে আমি দিছি। আমার তো দেখছেন 65 দেখলেন, 45 দেখলেন, 52 দেখলেন, জেরে তর ওই তরে আমার জালি বড় ভাই। দর্শক আবার কইতে পারে ভাই ওর একটা দেখলেন 35,000 প্যাকেজ, ভাই ওরে 35 তাই না ভাই? তাহলে আমরা এর 56 এটা 10-এর বোঝা লাগবে ভাই, এটা বুঝতে হবে। হ্যাঁ, সোনা চাঁদি আমার কাছে আছে ভাই, কোথাও চিনা কিনা লাগবে বড় ভাই। আচ্ছা, কেউ যদি এখান থেকে ভাঙিয়ে নিতে চায় 2-1 পিস, বড় ভাই ভাঙে নিলে 10-এর মনে ঠকাই হবে, কি জানেন? এই বাচ্চা যদি আমার কাছে কিনতে আমি 15,000 দাম চাও ভাই। জি, ভাঙিয়ে লস। হ্যাঁ, এটা 12 নিচে কোনো ব্যাপারে দিবি না, কোনো কাস্টমারও দিবি না ভাই।
তাহলে এক জাত লয় বড় ভাই ভালো আর। গাড়িতে উঠা দেবেন। হ্যাঁ যদি কোনো ক্রেতা এখানে আসে সবচেয়ে মনে হয় ভালো হয় শাহিন ভাই। সবচেয়ে বড় ভাই হ্যাঁ। তখন 20টা ছাগল আছে 50টা ছাগল আছে আমাকে ওরে না এরকম করে দিল ভাই। জি। সেখানে সিলেটের একটা ভাই আছিল একটা 42,000 প্যাকেজ দিছি। জি। এখন করছে ভাই তাহলে আমি বাসায় আপনি যা নিব ভাই, তাহলে আপনি গাড়ি ছেড়ে চলে আসেন। চলে আসছে আমাকে 3টা ছাগল পাল্টা দিছে ভাই, আচ্ছা 3টা ছাগল পাল্টা দিছি, দাম আমাকে 42,000 দিছে। আচ্ছা, কিন্তু আচ্ছা। আমাকে রিকোয়েস্ট করছে ভাই আমি সিলেট থেকে আসছি, তা আমাকে একটু পাল্টা দেবেন না ভাই। তাই আমি বলছি ভাই লেন সমস্যা না, আপনি আমার বাড়িতে আসছেন, কাছে এলে কিন্তু মোহাম্মদ বাইরে মোহাম্মদ বেড়ে যা। জি। তাই আমাকে 2টা 3টা পাল্টা দিয়ে দিছি, গাড়ি দুটো ভাই ধন্যবাদ দিছে ভাই। চমৎকার একটা প্যাকেজ দিয়েছেন। দর্শক যারা নিতে চাচ্ছেন সরাসরি শাহিন ভাইয়ের নাম্বার দেওয়া আছে। দর্শক 4 নাম্বার প্যাকেজ, আর 4 নাম্বার প্যাকেজে আমাদের হাতে এই মুহূর্তে আছে 5টি ছাগল, তার মধ্যে 1টি পাঠা, 4টা আছে পাঠি। হ্যাঁ। এটা বয়স কতদিন চলছে শাহিন ভাই? এর বয়স মোটামুটি 5.5 করে চলেছে আর কি। 5.5 কনসেপ্ট উপযোগী। আর এটা 1 থেকে 1.5 মাস। হ্যাঁ 1 মাস ধরি আমরা। 1 মাস ধরেন। 1 মাস, 1 মাসের মধ্যে সব হিটে আসবে। হ্যাঁ। ফার্স্ট টাইমে হিটে আসলে বিট করানো যাবে না। এই যে 4টা পাঠির বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কোন কোন জাতের আছে এখানে? বড় ভাই যদি এটা cross, হলো আপনার শিরোহী বলে, শিরোহী ক্রস। ক্রস। জি। আমি কিন্তু তারপরে? অরিজিনাল তোতা মোতা কব না না, বড় ভাই, অরিজিনাল সেটা- কথা বলেন, ওই মুখটা আমার বাড়াবি না ভাই। জি, কখনোই না। এটা হলো যমুনাবাড়ি, যমুনাপাড়ি ক্রস, এটা হলো বিটলের ক্রস। বিটল ক্রস। চোখ সাদা দেখেন, চোখ সাদা। চোখ সাদা। হ্যাঁ দর্শক, চোখ সাদা বিটলের আরেকটা। এটাও পাঠি যমুনাবাড়ি। বাচ্চা। এটাও যমুনাপাড়ি। হ্যাঁ সেই সাথে পাঠা। আর ওর হলো পাটা ভাই। এই পাঠা পাঠা বয়স কতদিন চলছে এখন? পাটার বয়স নিম্ন 7 মাস চলেছে। 7 মাস। হ্যাঁ। 1-1.5 মাস হ্যাঁ পরে হিটে দিবে। মোটামুটি বিট করানো যাবে। হ্যাঁ এটা কোন জাতের? এই যমুনাবাড়ি শিরোহের ক্রস আছে মিছিল। যমুনাপাড়ি শিরোহী হ্যাঁ। ক্রস। ভাই যাক দিয়ে যে পাঠা। সাজান লাগে ওরে আমি সাজা দিই বড় ভাই। সাজায় দিয়েছেন। হইতে তো না পারে যে ভাই এই পাটার সাথে এই পাটে মিলবে না ভাই, জি। বুঝতে পারছেন? উনি জামাই এরা মেয়ে, জি। এই জন্য আমি সুন্দর করে সাজানোর চেষ্টা করি বড় ভাই। আচ্ছা আচ্ছা বুঝতে আচ্ছা, পারছেন? ফ্যামিলি সাজায় দিয়েছেন। হ্যাঁ 5টাকে 4টাকে আমি যত্ন করে মুই, আচ্ছা। বুঝতে পারছেন? জি। ওই দেশে নুই রাখি, আর আচ্ছা, ওর দ্বারা আচ্ছা, ফল পাবি, হ্যাঁ। আর এর দ্বারা ফল পাবি মুই। তো এই সেটটার দাম কত চাচ্ছেন? বড় ভাই একবার সীমিত দাম, জি। মানে দর্শক যে নিতে যা পারে ওই আমি সীমিত দাম করে কথা বলেছি। এই 5টা ছলের দাম শুধু 52,000 টাকা লাগবে, 52,000 টাকা শুধু 52,000 টাকা। সরাসরি। হ্যাঁ মানে 52,000 টাকায় একটা সেট দিয়ে দিচ্ছেন, খুবই চমৎকার কনসেপ্ট উপযোগী ছাগলগুলো। হ্যাঁ হ্যাঁ দর্শক বিশেষ করে খামার নেওয়ার পরে 1 থেকে 1.5 মাসের মধ্যে হিটে চলে হিটে আসবে। চলে আসবে, ভাই। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা হাইট ওয়েট দেখতে পাচ্ছি, তখনই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা 1 থেকে 1.5 মাসের মধ্যে হ্যাঁ, হিটে হ্যাঁ, আসার হ্যাঁ। বয়স হয়ে গেছে। হ্যাঁ। আর ছাগলের দিকে তাকালেই বোঝা যায় যে এটা এগুলো বড় কতটুকু চাল না, বয়স। সব বড় চাল, সব ফিটনেস চাল বড় ভাই, হ্যাঁ। সব এবং ফিটনেস চাল। এদিন আমি একটা করে দেখাই দর্শকে, সব ফিটনেস চাল বড় ভাই। fitness ছাগল, দেখেন। হ্যাঁ, খুবই চমৎকার। মানে এগুলোর হওয়া বড় ভাই, জি। হ্যাঁ খালি যত্ন করে ভাই তুলা খালি, তোলা। বুঝলেন? তাহলে এই কাম চলে আসবে বড় ভাই। এই দেখেন আমার কাছে কোনো 2 নম্বর হবে না, সব হ্যাঁ, 1টা 2টা করে ভালো করে দেখাবো ভাই। এবং এত কমে দিয়েছেন, মাত্র 52,000 টাকার হ্যাঁ। 5টা খুব চমৎকার একটা সেট মিলিয়েছেন। এবং পাঠারা কিন্তু অনেক সুন্দর। বড় ভাই পাটা যদি বাজারে যদি কিনতে চাও তো ভীষণ কম দিবি না। বিশেষ কমে পাঠাই দিবেন? দিবি না। আচ্ছা, বাজারে যদি সব এই 4টা কিনতে যায় হ্যাঁ কিরকম দাম লাগতে পারে? এই 4টা যদি কিনতে যদি যায়, এই 4টা লাগবে 48,000 টাকা। 48,000 টাকা শুধু এটাই লাগবে? এই 4টাই লাগবে বড় ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা। যদি দালাল ফক্কর যদি পড়েন জি। তো বুঝতে তো পারছেন, আর পকেটে টাকা সব আর পকেটে চলে যাবে। বিভিন্ন জায়গা থেকে ছাগলগুলো কালেকশন করলেন, আপনার খামারে নিয়ে আসার পরে সেগুলো ভ্যাকসিন দিচ্ছেন তো? বড় ভাই আমার হলো 5 6টা ফোল্ডার আছে খামারের। হ্যাঁ। আমি প্রথম যে ছাগল কালেকশন করি আমি এই প্রথম এক ফোল্ডারে থুয়ে দিই। জি। ওর আগে ভালো মন্দ আমরা তো বুঝতে পারি, জি, জি, জি। অন্য কেউ তো বুঝবি না, আমি বুঝতে পারি। ওই ভালো মন্দ বুঝে আবার আরেক ফোল্ডারে থুয়ে দিই, আচ্ছা আচ্ছা। জানতে দেখা আর ছাগলটা ভালো ফলাফল লাগছে আমি আর যা থুয়ে দিই। জি। আর যে ছাগল ধরেন একটু ধরেন সমস্যা হইতে পারে ওর আমি চিকিৎসা দিয়ে দিই সরাসরি। আর এই ছাগলের জগতে ডাক্তার যেটুকু পারে সেম সেম আমি একটু আল্লাহ আমাকে কবিতা দিতে পারে। কারণ এই যে 18-20 হ্যাঁ বছর আমার আপনার ধরেন ছাগলের সাথে। এর সাথে আমি জড়িত হয় ভাই, বুঝলেন নি? এরে দিয়ে আবার সব কিছু চলে বড় ভাই। এক যদি আমি যত্ন যদি না করি তাহলে তো হবে না ভাই। অর্থাৎ খামারে নিয়ে আসার পরে সেগুলো ভ্যাকসিন কমপ্লিট করছেন? হ্যাঁ কমপ্লিট করে রাখছেন, কারণ হচ্ছে যখন আপনার একটা আক্রান্ত হবে তখন কিন্তু মরতে মরতে সব আক্রান্ত হ্যাঁ বড় হয়ে যেতে দিতে পারে। আবার এই যে ছাগল যদি একসাথে একটা যদি থাকছে। সমস্যা যদি হয় ভাই সকল ধরবি, তাহলে আমার ব্যথা তো আমার ভাই। অবশ্যই তাহলে ওই দশকের আগে ব্যথা হলো আমার। অবশ্যই একটা তাহলে ছাগল থেকে মরতে হ্যাঁ মরতে একটা দশক লিবি কত 5টা 50টা তো লিবি না, তাহলে 50টা যত্ন আমার করা লাগবে বড় ভাই। অবশ্যই। এই জন্য আমি মাথার মধ্যে বেন রেখে আমি সবকিছু ওষুধ পাতি, আমার ঘরে প্রচুর ওষুধ পাতি আছে বড় এবং ভাই। আপনার প্রত্যেকটা ছাগল আমি যথেষ্ট সুস্থ সবল দেখছি, এখানে কোনোটাই ঝিমানো নাই, শুয়ে আছে, না, না। খাচ্ছে না, এরকম কোনো না ছাগল ওরকম কিন্তু সিস্টেম নাই ভাই, যা এবং দেবেন প্রত্যেকটা সুস্থ পাতা সবল। দেবেন ঘাস দেবেন সব খালি খাবি ভাই, বুঝলেন? কোলা পাতা দিবি যা করে সব খাবি। ছাগলের যে মারাত্মক রোগগুলো, হ্যাঁ এই মারাত্মক রোগগুলো কি? ওর হলো পিপিএ ভাই। আচ্ছা। পিপিএ থেকে ডায়রি হবে, ডায়রি থেকে আপনার এই যে মুখে ঘাও ধরবি, এটা হলো পিপিএ লোক বড় রোগ। আচ্ছা, আর পেট খারাপ জনিত সমস্যাগুলো কি কারণে? পেটের ওই যে ভাই খাবার ওই যে একটু গর্বের হলে পেটে খাবার হয়, পেট যদি খারাপ যদি হয়ে যাবে ওটা ভালো করার ওষুধটা আল্লাহ দিয়ে দিছে বাংলাদেশে, আচ্ছা। সেটা জানেন?
ওই যে পেট খাবারের যে সেকলো বড়ি আছে এটা প্রাথমিক সেকলো বড়ি দিয়ে দিলেন পেট কমে গেল ক্লিয়ার হয়ে গেল মানুষ খাবার যে ওষুধগুলো হ্যাঁ এটা খাইলে হয়ে যায় এটাতে কাজ হয় হ্যাঁ এটা কাজ হয়ে যায় একদম মান্নাতে আমার কাছে ফোন দিয়েছে ভাই আমি একটা পাটার বাচ্চা দিয়েছিলাম দাম হলো 45,000 টাকা আচ্ছা বলেছে আমার ছবি ভিডিও দেখে বড় পেটের টিন টিন হয়ে গেছে আমি কাছে বড় ভাই আপনি একটা নাপা স্টার আছে আবার যে একটা সেকলো বড়ি আছে ওটা আপনি খাওয়া দেন কাছে ভাই হবি না তো আচ্ছা তো হবি না মানে আপনি খাওয়া দেন 20 মিনিট পর ফোন দিয়েছে দিয়ে করছে ভাই পেট একবার ক্লিয়ার হয়ে চলে যাচ্ছে মানে একবারে সাবেক চলে যাচ্ছে আচ্ছা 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 কেন আমাকে দিয়ে করছে ভাই আমি তো মেলা টেনশন করে গেছিলাম শাহিন ভাই হ্যাঁ ভাই এখানে মোটামুটি 5টার একটা প্যাকেজ করেছে হ্যাঁ 50 প্যাকেট বড় এইটার বয়স কতদিন করে চলছে এইটা যদি আমরা পাঠিটা যাই এলের বয়স ভাই পাঠির বাচ্চাগুলো ওই 3 মাস 2.5 মাস করে 2.5 মাস 3 মাস এটা কি দুটো একই সাথে এই দুটো একই মার বাচ্চা বড় ভাই একই সাথের বাচ্চা দুটা হ্যাঁ একই মার বাচ্চা দুটো এটা কোন জাতের এই দুটো এটা হলো যমুনাবাড়ি ভাই যমুনাপাড়ি কিন্তু তোতার ভাব আছে একটু তোতার ভাব একটু আছে একটু সামান্য এবং আছে ভাই এদের পাটা কিন্তু অনেক লম্বা লম্বা হ্যাঁ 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 এবং বডিও অনেক লম্বা হ্যাঁ বডি এবং অনেক বড় হয় সম্ভবত হ্যাঁ বড় হয় ভাই যমুনাপাড়ি অনেক বড় হয় আরেকটা বিষয় আমি জানি যে দুধের জন্য মনে হয় যমুনাপাড়ি সবচেয়ে মনে হয় ভালো হ্যাঁ দুধের রাজা হলো যমুনাবাড়ি বিটল বিটল এদের হচ্ছে দুধের রাজা হ্যাঁ। এদের যে বাচ্চা হয় সেই বাচ্চাগুলো মনে হয় অন্তত দুধের অভাবটা থাকে না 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 এর দুইটা বাচ্চা যদি- কটা করে হয় আপনি দুইটা যে আলাদা বাচ্চা দেয় আপনি দুধ পরে গাইতে পারে কেউ বয়সটা একটু ভালো হলে প্রথম বিয়ে হবে না বড় যখন 3টা বিয়ে নিবে সেখানে দুধ এরকম পালন হয় ভাই দুধ আলা ছাগল দেখবে নি আচ্ছা। এর যে বৈশিষ্ট্য আমি দেখবেন আমার যে একটা দুধের ছাগল আছে দেখবে নি এটার বাচ্চা কয়টা করে দুটো করে হয় এটা দুটো বাচ্চা হয় দুটো করে বাচ্চা হ্যাঁ দুটো করে এটা কোন জাতের এটা হলো বিটল বলে ভাই এটা বিটল হ্যাঁ এর বিটল এটা বাচ্চা বিটল হ্যাঁ এটা তোতার ক্রস তোতাই বলে ভাই আচ্ছা আচ্ছা ওদের বাচ্চা আমি মানে দর্শক দিছি কি জানেন দর্শক দেখুক শাইন ভাই কি দিচ্ছে হ্যাঁ কি দিচ্ছে আমি তো বলবো সবগুলোই গোল্ড হ্যাঁ। এত চমৎকার এবং হাইটও খুবই চমৎকার আরেকটা বিষয় যে ভালো ছাগল চেনার উপরে হাতগুলো লম্বা লম্বা হ্যাঁ একটু নম্বর সর হওয়া লাগবে একটু ধরে নম্বর হওয়া লাগবে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওই হলে বাচ্চা দিবি ভালো বাচ্চা এবং বড় হবে হ্যাঁ দুধ দিবি বাচ্চা ভালো হ্যাঁ ছোট খাটো হয় তো ফল পাবেন আপনি রাইট বুঝতে পারছেন জি কোথা বাইরে গেল হ্যাঁ। আমি একটা পুকুরে মাছ পেতে নাইছিলাম ভাই মাছ এই ছেড়ে দিয়েছে ইয়ের মাছ জাপানি মাছ ছেড়ে দিয়েছি আচ্ছা। পেট ভরে ডিম হয়ে গেছে তো এই ডিম আলা মাছ বাইরে ভাই আচ্ছা আচ্ছা ডিম আলা এই ছোট ছোট মাছ ভাই একটা ডিমে ভর্তি ডিম ভরে গেছে পর যে করে উঠেছে সব আমি তুলেছি তৈরি ওই মাছ রেখে আমার লাভ নাই যে ছোট থেকে ডিম হয়ে গেছে হয় ভাই ওর বড় হবে না না বড় হয় না ভাই এই যে পাটার বাচ্চা দিছে ভাই দেখেন বাচ্চার অনেক চেহারা দেখেন সুন্দর বাচ্চা হ্যাঁ। পাঠার বাচ্চা মানে পারভির বাচ্চা দেখেন। আমরাও দেখতে পাচ্ছি খুবই হ্যাঁ, চমৎকার সুন্দর বাচ্চা ভাই এটা কোন জাতের এটা হলো তোতাপুরি বলে ভাই তোতাপুরি তোতাপুরি 90% বলে ভাই এইটা বয়স মনে হয় একটু বেশি 4.5 মাস এটার হ্যাঁ। বয়স এদের চেয়ে একটু বেশি তো এই প্যাকেজটা কেউ নেয় সেক্ষেত্রে এটা দিয়ে সে বিট করাতে পারবে হ্যাঁ হ্যাঁ পারবে পারবে হ্যাঁ কারণ এরা যদি 2.5 মাস হয় ডাবল আছে হ্যাঁ হ্যাঁ এটা পারবে এই যে ব্যাপার যে হাতির সাথে পাতি বললেন যদি পাটিটা বড় হয় পাঠাটা ছোট হয়ে হ্যাঁ যায় তাহলে মিল খাই ভাই তাই খুব কম আর আমি মিল আজকে যে করে প্যাকেজ সাজাবে মিল তো আপনি দেখেছেন খুবই সরজমিনে এসে চমৎকার, হ্যাঁ। তাই না ভাই হ্যাঁ পাটিগুলো একটু নরমাল হলে পাঠার আবার সুন্দর পাঠা হ্যাঁ দিয়েছে হ্যাঁ এই জন্য আমি এই যে প্যাকেজ সুন্দর পাঠা দেওয়ার কারণটা হলো যে বাচ্চা সুন্দর হবে হ্যাঁ এই জন্য ভাই দর্শকের খুব চাহিদা ভাই আচ্ছা এই প্যাকেজটা কত চাচ্ছেন এই প্যাকেজটা ভাই শুধু দাম যাচ্ছে ভাই 46,000 টাকা মাত্র 46,000 46,000 46 দিয়ে দিচ্ছেন প্যাকেজটা 46 দিয়ে দেবো ভাই আলহামদুলিল্লাহ বুঝছেন? দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু বাজারে কিনতে গেলে ভাই সবচেয়ে বাজারে কিনতে গেলে এই ছাগল কেউ দিবে না বড় ভাই 46 কেউ দিবে না কোনো জাতি পাবেন না 5টা ছাগল আচ্ছা। 10 পিস হলে তো 50,000 কিন্তু এই বাচ্চা ভাই 10 দিবি ভাই কে এই দেবে বাচ্চা নিবি 15টা 16টা দাম নিবি তাই নেবে অন্য খামারে কিনতে গেলে হ্যাঁ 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 এই পাড়ার বাচ্চা কিনতে গেলে তা 15-16টা দাম ভরবি হ্যাঁ তাহলে এবার এসে বুঝেন তাহলে কত করে পড়লো ভাই ওই হিসাব করতে গেলে হ্যাঁ। এই দুইটার দাম 30,000 টাকা ধরেন তাহলে এই দুইটাতে ভাই তাহলে কত পড়ছে কোন 70,000 পড়ে চলে যাচ্ছে তো এই জন্য বলছে ভাই প্যাকেজের ভাই সামান্য সীমিত লাভ রেখে প্যাকেজ সাজাই ভাই আমার যেটুকু 10টা লাভ হয় যে 10টা নিবি অক জাল্লা যে 10টা যে লাভ যেতে ভাই ও সেটাই ওর যদি লাভ যদি হয় ওই এলাকা ছড়া যাবে যে কোথায় তো ছাগল নিচ্ছেন শাইন ভাইয়ের খামার থেকে আপনাকে বড় শাইন বলার কারণটা কি যে কেউ যদি রিকোয়েস্ট যদি করবে রিকোয়েস্ট আমি রাখতে পারি মানে রিকোয়েস্ট আমি ফেরাতে পারি না এই হলে কাহিনী বড় হয় সর্বোপরি সব জায়গায় জানি যে বড় শাহিন ভাই আপনাকে সবাই বড় শাহিন ভাই হিসেবে চেনে তো আমরাও জানি বড় যে তার মনও বড় হ্যাঁ হ্যাঁ কিন্তু আমি কোনোদিন বড় শাইন মনে করি না বড় ভাই আমি ছোট মনে করি চলি শাহিন ভাই হ্যাঁ ভাই এই যে আপনার হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছি 5টা এবং পাশে আরেকটা আছে কালো এগুলোর বয়স কেমন চলছে মোটামুটি 3.5 মাস করে বয়স 3.5 মাস করে বয়স এটা কোন জাতের এটা হলো তোতাপুরি বলে ভাই পাটির তোতাপুরি। বাচ্চা ভাই এই দুটা কিন্তু খুবই সুন্দর হ্যাঁ। আমি প্রথম থেকে আপনার খামারে ঢোকার পরে আমার এই দুটা ছাগল আগে চোখে এই পড়েছে দুটো ভাই বোন ভাই ভাই বোন না হ্যাঁ ভাই বোন কালার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুটা কালার মানে কালার দেখলে মন ভরে যায় আর কি হ্যাঁ তো এই দুটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দামটা যদি ভাই। একটু বলবেন কেউ যদি লে ভাই ফিস দাম ফিক্সড ফিস দাম 35,000 টাকা 35,000 হ্যাঁ টাকা দুইটা একবারে হ্যাঁ এটা হলো খাসির বাচ্চা আচ্ছা। এটা হলো পাটির বাচ্চা পাটি পাটি আর খাসি একসাথে হ্যাঁ। অনেক বড় হবে তাতে মনে হ্যাঁ হচ্ছে বিশাল বড় ভাই বিশাল বড় হবে 70-80 কেজি মাংস লাগবে এখানে দরদামের কোনো সুযোগ কি রাখবেন হ্যাঁ কেউ যদি ভাই বলে যে খাসিরা আমি কাটে নেবো জি। খাসিরা ভাই নিলে 18,000 টাকা
আর পাটিরও কত ভাই 22,000 টাকা, তাহলে কত হলো 40,000। 40,000 কেউ যদি ভাই আমি দুটো একসাথে নেবো তাহলে আপনার ভালো হবে, দামও কম পাচ্ছে। দাম কম পাচ্ছেন। এগুলোর বয়স কত দিন? এরা খাসির বাচ্চা বড় ভাই। আচ্ছা, এটা খাসির এরা খাসির বাচ্চা, খুব পারফেক্ট বাচ্চা। আমি কালকেই পাচ্ছি ভাই, এরা ইন্ডিয়ান তোতা বলে ভাই। এটা এখন বয়স কতদিন চলছে? এরা বয়স হচ্ছে 3 মাস, হয়তো 3.5 মাসে। 3 থেকে 3.5। হ্যাঁ 3.5 মাস। চামড়া রোবার এই চাউলটা আমি কালকেই পাচ্ছি ভাই, ইন্ডিয়ান চাউল এরকম তো। আচ্ছা আচ্ছা, এরকম তো বাংলাদেশের না, বাংলাদেশে কিন্তু আদের নেই রে। হ্যাঁ, এরাও বাংলাদেশে, এটা বাংলাদেশি কিন্তু এরকম তো বাংলাদেশে না বড়, ইন্ডিয়া থেকে আমার পার করা হয়। আমার চ্যালেঞ্জ কিন্তু ছোট না, আমার চ্যালেঞ্জ কিন্তু বহু দূরে। মানুষ বলে আমার হাত মেলা লম্বা, আমারও চ্যানেল বহু দূর ভাই। আবার ইন্ডিয়ার লোক তো আমার ছাগল নিয়েছে ভাই, ইন্ডিয়া থেকে এসে এখানে ইন্ডিয়া থেকে আমার ছাগল নিয়ে গেছে। আমাদের দেশে ইন্ডিয়া থেকে আসে না, আমাদের দেশে ছাগল ইন্ডিয়াতে যাচ্ছে। শাহিন ভাই, তো এটার দামটা যদি আমার দর্শকদের বলতেন ভাই। আমি তো এর দাম চাইলে ভাই 35,000, 32,000, 28,000 কিন্তু চাইতে পারো ভাই, কিন্তু আমার চা বড় কথা না ভাই, আমার বেচা হলে বড় কথা, বুঝতে পারছেন? জনগণ পাওয়া বড় কথা। আমার ছাগল ধরেন 100টা ছাগল আছে, আমি 100 টাকা খাবো ভাই, কিন্তু আমার দিতে পারলে আমার ভালো। অবশ্যই সুদের ছাগলের দাম যাচ্ছে ভাই 22,000 টাকা। 22,000 টাকা, 22,000 টাকা এত কম? হ্যাঁ এত কম ভাই, আমি সুন্দর 5ই কম দাম বড় ভাই, আমি তো বেশি নিব না বড় ভাই। খাসির বাচ্চা 22,000 টাকা, শুধু 22,000 টাকা ভাই। মানে সিয়ারা নম্বা ভালো করে দর্শক যদি না দেখাতে পারি তাহলে মন আমার সার্থক হবে না ভাই। অরিজিনাল ইন্ডিয়ান ভাই। আমি এর আগে দুটো খাসি পেয়েছিলাম ভাই, আসলে এই সাইজ উচ্চলম্বা, আমার যেটা মনে হলো এই জাতের, এই জাত ধরে। হ্যাঁ ডিজল ভাই কত ভালো ভালো ছাগল পালে, বুঝতে আছে? সে ডিজল ঢাকা গাবতলি ভাই। আমি কিন্তু মাসে 3 বার ঢাকা যাই। আচ্ছা, কিন্তু ডিজল ভাইয়ের সাথে আমার কথা হয় না ভাবে, রাস্তার কাছে গেলে আমার মনটা ভরে যায়। এরা ডিজল ভাইয়ের বাড়ি আর ডিজল ভাইয়ের সিনেমার হল, আর এবার হলো গরুহাটা, বুঝতে আছেন? কিন্তু আমাকে ভালো লাগে ডিজলের কথাবার্তা, ভালো লাগে আমাকে ভালো লাগে ভাই। আমাকে তো চিনে না, আমি ডিজল ভাই কিন্তু ঠিকই চিনি। ডিজল ভাই একজন ভক্ত ভাই, দর্শক আমাদের ডিজল ভাই ভক্ত, এবং তার স্বাস্থ্য অনেকটা ডিজল ভাইয়ের মতো, যদিও তার সাথে একটু মেকআপ টেকআপ দেওয়া যায়, আমরা ডিজল ভাই কোনো অংশে কম হবে না। এটা হলো বাংলাদেশি তোতা ভাই, বাংলাদেশি, এটা বাংলাদেশি তোতা, ইন্ডিয়ান তোতা। এখন মানুষ বোঝা লাগবে যে কোনটা বাংলাদেশি কোনটা ইন্ডিয়ান, কোনটার মান কেমন, এটা দর্শক এখন দেখে সরাসরি বিচার করতে পারবে। এই দুইটা যদি কেউ দর্শক যদি লেয় ভাই, দুইটা দাম নেব 32,000 টাকা। 32,000 টাকা মানে দুইটা এবারে যে গড়ে, হ্যাঁ 16,000 32,000 দাম দেব। দুইটাই পাটির বাচ্চা বড় ভাই, দুইটাই পাটি। হ্যাঁ গোলা দুইটা ঝুল আছে ভাই। হ্যাঁ ভাগ্যবতী, এর গোলা দুইটা ঝুল আছে বড় ভাই। আচ্ছা আচ্ছা, গোলা ঝুল করতে ছাগলের কমই হয়। 13,000 দাম নেব ভাই। 13,000 টাকা, 13,000। বিশেষ করে বাচ্চা কয়বার দিয়েছে এগুলো? এই বাচ্চা একবার করে, শুধু বাচ্চা দিয়েছে একবার করে। হিটে আছে, প্রেগন্যান্ট নাই, এর বাচ্চা আছে ছোট তো। এইটার বাচ্চা, হেরের বাচ্চা। এটা কোন জাতের? এটা হলো যমুনাপাড়ি বলে। যমুনাপাড়ি, হ্যাঁ যমুনাপাড়ি, দুধের রাজা যমুনাপাড়ি, দুধের রাজা যমুনাপাড়ি। কোন মহান ব্যক্তি যদি বলে যে ভাই আমার 3টা ছাগল আমার পছন্দ হচ্ছে, 3টা পছন্দ, জি 3টা আমাকে নিব, হ্যাঁ তাহলে আমি কম আর বেশি 3টা দিয়ে দেব, একসাথে দিয়ে দেব একসাথে। আর কেউ বলে যে ভাই আমার একটু তবিল কম, এখন একটা দেন, পরে আমি 2টা 3টা নিব। আচ্ছা, তাকে আমি একটা যদি চাই একটা দিয়ে দেবো, 2টা ছেলে 2টা দিয়ে দেবো। যদি কেউ প্যাকেজ নিতে চায় প্যাকেজ দিতে পারছে, যদি কেউ কেটে নিতে চায় একটা নিতে চায় একটা দিতে পারছে, সমস্যা নেই। ধরো আমি ধরেন খামারি, যদি একজন বলে যে ভাই একটা ছাগল নিব, আমি একটা দিয়ে দেবো ভাই, আমি বলবো না 3টাই লো আলিবি। আচ্ছা, ওই চুক্তি আমার নাই ভাই। 3টা কি একই বয়সের? 3টা একই বয়স ভাই, দেন 2 দাঁত করে বয়স ভাই। দাঁত 2 দাঁত, রাইট, হ্যাঁ সবগুলো এরও 2 দাঁত, 2 দাঁত, 2 দাঁত 4 দাঁত হয়ে পড়ছে। হ্যাঁ দেখেন এরও 2 দাঁত, 2 দাঁত। আর এই যে দুধের কথা বললেন না ভাই, আমি পালানটা ভালো করে দেখে দেন দুধ। আচ্ছা, হ্যাঁ দুধের রাজা ভাই, দুধের রাজা, জি পিসে আর প্যাকেজে। বড় ভাই 3টা যদি কোনো ব্যক্তি যদি একসাথে দাম পড়বে 42,000 টাকা। 42,000 টাকা, হ্যাঁ 3টা অনেক বড়। আর আমরা প্রায়ই যেটা বলি আপনাদের, যে যেটা দৈহিকভাবে বড় তার বাচ্চা কিন্তু হবে বড়, যেটা দৈহিকভাবে ছোট তার বাচ্চা কিন্তু ছোট। এক্ষেত্রে যদি কেউ এক পিস নিতে চায়, আমরা যদি বড় ভাই 3টা ধরেন 42,000 টাকা, তাহলে পড়ছে 14টা পিস। আর একটা যদি কাইটা যদি লে ভাই, তাহলে 1,000 করে বেশি লাগবে। 1,000 করে বেশি। পাঠাটা কিন্তু খুবই সুন্দর। এটা কোন জাতের পাঠা? এটা হলো তোতাপুরি বলে, কিন্তু 90%, মানে 1% বেশি হইলেই 100% যে হলো নি তাহলে 100%। এর বয়স হলো 6.5 মাস। 6.5 মাস। দামটা যদি একটু বলতেন ভাই। ওরা যদি কাইটা যদি লে ভাই, ফিক্স দাম 28,000 পড়বে। 28,000 ফিক্সড? হ্যাঁ, এখানে দরদামের সুযোগ। হ্যাঁ, এর মধ্যে কোনো দর্শক আবার বলে যে ভাই ওই যে সাইডে একটা পাটা দেখলাম, এই কথা বলে কিন্তু যে ছাগল হয়ে একটা পাটা দিয়েছে, ওই পাটারে 2টা 3টা পৌরি কত নেবেন? আচ্ছা, এই কথা কিন্তু মেলাজন বলে। তাহলে আমি ভাই যদি নেন তাহলে আমি দিব, তাহলে মোটামুটি ধরেন 42 আর 28 কত হচ্ছে 70,000। জি, এক হাজার যদি দিলাম 70টা 4 দিয়ে দেবো। 70-এ 4 70টা দিয়ে দেবো। খামারটি মূলত তো এইটি করতে আপনার কত টাকার মতো খরচ হয়? মোটামুটি আমার
3.5 লাখ টাকা মানে মেলা দিন আগে তো হয়, হ্যাঁ, সেটা জিনিসপাতি কম দাম ছিল, কম। 3.5 লাখ টাকা ফুরাচ্ছে আর কি। আচ্ছা, এই যে সিমেন্টের পিলারগুলো হ্যাঁ, সিমেন্টের দিয়েছেন, খুঁটি দিয়েছি। খুঁটিগুলো দিয়েছেন এবং হাইটও কিন্তু অনেক, আমি কিন্তু 5 হাইট ফিট আমরা 6 মাটি ফিট। থেকে 6 ফিট আছে। হ্যাঁ। শীতকালে কিন্তু হ্যাঁ। একটা দুঃসময়, সেই সময় আপনি কিন্তু অনায়াসে বাতাস কিন্তু ঢুকবে। বড় ভাই শীতকালের জন্য ওই যে তিরপাল দিচ্ছেন না ভাই, তিরপাল, জি, ওই তিরপালটা নামাতি নামাদি গরম যেন রোদটাতে সেন তিরপালটা উপরে তুলে দিচ্ছেন। হ্যাঁ। আর এই যে নিচে দিয়ে তো আপনার ঠান্ডা ঢুকবে, এখান থেকে কোনো কিছু দিচ্ছেন না? বড় ভাই শীতের টাইমে কাপড় আছে, এই কাপড়টা আমি এমনি 4 বাতাস দিয়ে দিয়ে দিই, দিচ্ছি। মানে এই বাতাসটা ভিতরে যে না ঢোকে ছেড়ে দিয়েছি ভাই, চারিদিকে বাতাস যে ছাগলটা যে সুস্থ থাকে ভাই। আচ্ছা, আচ্ছা, আমার উপরে ফ্যান আছে, ফ্যান তো। আবার বাতাসে কিন্তু ভাই জীবাণুর কিন্তু চলে যায়, আচ্ছা। এরকম তো জানে কেউ জানে না। হ্যাঁ। ধর এটি মেলা খাদ্য পড়ে আছে, হ্যাঁ, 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 জীবাণু এখানে কিন্তু পায়খানা পেচ্ছাপটা এখানে পড়ছে না ভাই, জি, বাতাসে কিন্তু জীবাণু কিন্তু চারিদিকে ছিটে চলে চলে যায়, যাচ্ছে, জি। আছে না ভাই, ছাগলে কিন্তু লাগে না। এখানে দীর্ঘ সময় যে নোংরা থাকে, হ্যাঁ। এখান থেকে অ্যামোনিয়া গ্যাসটা তৈরি হবে। আর যদি আপনার এই হাইটটা থাকে, সুবিধা হলো যে বাতাস এসে বাতাসে কিন্তু চলে যাচ্ছে, চলে গেল। আপনি অ্যামোনিয়া গ্যাসটা ওদের নাকে লাগতে পারছে না। না। কতগুলো ছাগল রাখা যাচ্ছে? 70-80টা ছাগল আটে ভাই। 70-80টা হ্যাঁ। আসছে, তারপরে ধরে আমার এখন 60টা ছাগল আছে, জি। আর একটা ফোল্ডার আছে ভাই, Folder। ছোটর মানে ছোট, বড়র মানে বড়। এই যে পাটা আমি এর আগে থাকি, পাটা তো রাগি খুব, মানে পাটা বক দিলে আলাদা রাখাই। খালি রোগের উপরে থাকে। এই যে পাটার ফোল্ডার ভাই আমার আলাদা আলাদা। বুঝতে পারছেন, মা ছাগলের একটা ফোল্ডার আলাদা। একজন উদ্যোক্তা, বিশেষ করে যারা খামার করতে চাচ্ছে, তার কয়টা দিয়ে কিভাবে শুরু করলে ভালো হয়? বড় ভাই কেউ 20টা 30টা যায়, ওইলে না যায় 10টা কোর্সের ভালো মানে ছাগল নেবি, আর ভালো মানে একটা পাটার বাচ্চা নেবি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ভালো মানের পাটা যদি লে আর কচের ছাগল বীজ যদি দেয়, ভালো বাচ্চা পারবি ভাই, বুঝতে পারছেন। আর খামাকা 30,000 40,000 পাটার বাচ্চা, পাটির বাচ্চা না কিনে ওই 12,000 10,000 বাচ্চা কিনবি, আর ভালো মানের পাটা কিনবি, এটাতে বীজ দিবি, ভালো বাচ্চা পারবি ভাই। আচ্ছা। বাচ্চা সুন্দর হবি, বড় হবি, লাভল লুস হবি, এদের কেউ বুঝে না ভাই। জি, ঠিক আছে শাহিন ভাই, আপনার সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো। আমাদের রাখাল বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, সেই সাথে আপনার এই আচ্ছা। ছাগল বিক্রয় কেন্দ্রে সফলতা কামনা আচ্ছা ঠিক আছে, দোয়া করেন ভাই, ভালো সার্ভিস আমি দিতে পারি বড় ভাই, অবশ্যই। কিছু না ঠকে ভাই। আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, ভালো থাকেন। প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগল বিক্রয় কেন্দ্র থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।